চালকবিহীন শাটল বাস চালু করল সিঙ্গাপুর যুক্তরাষ্ট্রের পর সিঙ্গাপুরের দ্বিতীয় কোনো দেশ যেখানে স্বয়ংক্রিয় এই পরিবহন সেবা চালু হলো দেশটির সেন্তোসা শহরে এগারো সপ্তাহের জন্য পরীক্ষামূলকভাবে এই বাস চলাচল শুরু করেছে বিস্তারিত ডেস্ক রিপোর্টে সিঙ্গাপুরের দ্বীপ শহর সেন্তোসার বাস কাউন্টার লাইন ধরে যাত্রী ওঠার পর যাত্রা শুরু করল শাটল বাসটি তবে স্বয়ংক্রিয়ভাবে চালকের নির্দেশনা ছাড়াই যদিও চালক আছে তার আসনে নিরাপত্তার স্বার্থে স্টিয়ারিং না ধরলেও তিনি সবসময় নজর রাখছেন স্বয়ংক্রিয় এই গাড়িটির দিকে স্থানীয় প্রযুক্তি প্রতিষ্ঠান টি ইঞ্জিনিয়ারিং ল্যান্ড সিস্টেম পরীক্ষামূলকভাবে এই শাটল বাস চালু করেছে ২৬ আগস্ট থেকে আমার তো এতে চড়ে সাধারণ বাসের মতোই অনুভূতি হচ্ছে আমি দিকে নজর নজর রাখছি কোনো ঝামেলা হয় কিনা অনেক সময় কিছু চালক আইন সঠিকভাবে মানে না তাদের জন্য আমাদের বিশেষ নজর রাখতে হয় কারণ তারা জানে না স্বয়ংক্রিয় বাস কিভাবে চলাচল করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আমাকে যাত্রীদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে হয় সিঙ্গাপুরের ট্যুরিস্ট স্পট সিলোসো পয়েন্ট থেকে এই শাটল বাসে করে যাওয়া যাবে পালাওয়ান আর তেনজং বিচে প্রতিদিন চার ঘন্টা করে চলবে এই গাড়ি পাড়ি দেবে ছয় কিলোমিটার পথ যদিও এজন্য যাত্রীদের কোনো অর্থ খরচ করতে হবে না পরিবহন সেবা দেয়া হবে বিনামূল্যে তবে সাপ্তাহিক এবং সরকারি ছুটির দিনগুলোতে বন্ধ থাকবে এই সেবা বাস কর্তৃপক্ষ জানিয়েছে পরীক্ষামূলক এই চলাচল শেষ হবে পনেরোই নভেম্বর আমরা সবসময় মানুষের জন্য নিরাপদ চলাচলের ব্যবস্থা করতে চাই আর এর মাধ্যমে সিঙ্গাপুরের পরিবহন খাতের জন্য ভালো কিছু করতে পারবো কর্তৃপক্ষ স্বচালিত যানবাহনের বিষয়টি গুরুত্বের সাথে দেখছে তারা এই উন্নয়নে আমাদের প্রয়োজনীয় সহায়তা দিচ্ছে ইতিমধ্যে তারা আমাদের রোড রেগুলেশন তৈরি এবং পরীক্ষামূলক চলাচলের বিষয়ে অনেক সাহায্য করেছে যেমন সম্প্রতি তারা টেকনিক্যাল রেফারেন্স সিক্সটি এইট প্রকাশ করেছে কর্তৃপক্ষ আসলে চাইছে আমরা যেন এই স্বয়ংক্রিয় সিস্টেমকে দ্রুত জনগণের জন্য চালু করতে পারি প্রাথমিকভাবে দুইটি শাটল আর দুটি মাইক্রোবাস অর্থাৎ মোট চারটি গাড়ির মাধ্যমে স্বয়ংক্রিয় শাটল বাসের এই সেবা চালু করেছে এসটি ইঞ্জিনিয়ারিং এর আগে দু হাজার সালের জুনে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে চালকবিহীন শাটল বাসের পরীক্ষামূলক প্রদর্শনী করে যুক্তরাষ্ট্র বিজনেস রিপোর্ট মাছরাঙা টেলিভিশন